এক কলেজেই পড়তাম। সে 2 ব্যাচ জুনিয়র। শুরু থেকেই তাকে আমার ভীষণ পছন্দ, কিন্তু সে আমাকে পাত্তা দিত না। কারণ ওর একটা সম্পর্ক ছিল, দুজনের রসায়ন দারুণ। কিন্তু ছেলেটা একসময় ওকে ধোঁকা দেয়। তখন প্রচণ্ড ধাক্কা খায় মেয়েটি। এখন ফেসবুকে আমাদের ধীরে ধীরে কথা শুরু হলো। অনেক টেক কেয়ার নেওয়া শুরু করলাম মেয়েটির। কিন্তু তারপরও আমাকে পছন্দ করতো না। আমি তো নাছোড়বান্দা। আব্বুর ইচ্ছা ছেলে মেডিকেল পড়ে ডাক্তার হোক, তারও ইচ্ছে আমি ডাক্তার হই। কিন্তু আমার শখ সংগঠন, লেখালেখি আর ভ্রমণ। ডাক্তারি পড়ার ইচ্ছা না থাকলেও রংপুরে কোচিং করেছিলাম মেডিকেলে ভর্তির। কোচিং পর্ব শেষ হলো। এরই মধ্যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিলাম, কোথাও চান্স পাচ্ছিলাম না। এমন সময় মেয়েটি আমার সঙ্গে নরম সুরে কথা বলা শুরু করলো। মনে হলো একটু মন গলেছে। নিয়মিত আমার খোঁজ নিত। আমি পড়াশোনায় আগ্রহী হলাম। মেরিন ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তির সুযোগ পেলাম। এভাবেই চলল বছর 2। তখন আমাদের খুব ভালো বোঝাপড়া। আমাকে সবসময় পাশে থেকে সাপোর্ট দিত। খুব ভালোই চলছিল। হঠাৎ দমকা হাওয়ায় সবকিছু যেন ওলটপালট হয়ে গেল। তখন সে ভর্তি হয়েছে রুয়েটে। আমাদের সম্পর্কের ব্যাপারটা আমাদের বাবা ছাড়া সবাই জানতো। ওর মা আমাকে সহ্য করতে পারতো না, কারণ একটাই, ওরা উচ্চবংশীয়। সম্পর্কে টানাপোড়েন শুরু হলো। তারও কিছুদিন পর আমি ওর জীবন থেকে মুছে যাই যাই অবস্থা। তখনই একটা বুদ্ধি আঁটলাম। ওর পছন্দ ডাক্তার, তাই ফেসবুকে ডাক্তার হিসেবে একটা ফেক আইডি খুললাম। কয়েকজন বন্ধু বানালাম। তারপর ওকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালাম। অ্যাকসেপ্ট করলো। কথা শুরু হলো ডাক্তার হিসেবে। আমার এক মেডিকেল বন্ধুর কাছে চিকিৎসা বিজ্ঞান সম্পর্কিত প্রাথমিক জ্ঞান নিলাম। মাঝে মধ্যে কথার মধ্যে মেডিকেলীয় টার্ম যোগ করতাম। ওর মনের কথা বলে দিতাম। ও অবাক হয়ে বলল, কিভাবে ওকে এত জলদি বুঝতে পারি। ও আমাকেই সন্দেহ করত। সন্দেহ দূর করার জন্য কয়েকটা ছবি পাঠালাম আর একজনের। সন্দেহ দূর হলো না। ফোন নম্বর নিল। আমার এক বন্ধুকে ধরিয়ে দিলাম। আমার সে বন্ধুর সঙ্গে কথা বলল। সন্দেহ পুরোপুরি দূর হলো ওর। ফেক হয়ে ওর সঙ্গে ভালোই বন্ধুত্ব গড়ে তুললাম। 1 মাস খুব ভালো কাটছিল আমার। ওকে তো আমি জানি, কিন্তু ওর কাছে আমি অজানা একজন। আমি ওকে ডাক্তার হয়ে প্রপোজ করি। আমাকে মুখের ওপর না করে দিয়ে তার সত্যিকার প্রেমের কথা জানালো। সে প্রেমের নায়ক আমি। এখন আমরা একসাথে পথ চলছি। রোজ তোমায় অনেক ভালোবাসি।